না তো বলো দিদি। ওই তাকি দেখ চাই কি যখন বাণিজ্য যাত্রায় রে বোন। হে দিদি, বল না তো বল, আমি এখন কি করি না তো? কি করবি জানো দিদি? বল। তুমি এই মতো চলে যাবে স্বর্গপুর মাঝে দিদি। কেন বোন? কেন জানো দিদি? বল। স্বর্গপুর মাঝে উষ্ণ নৃত্য গীত করছে দিদি, তাল ভাঙ করে এসে মত্তপুর মাঝে দিদি। তুই এখন আইব না। বেশ দিদি। আমার সাথে বিবাদ করতে এখন গিয়েছি বাণিজ্য যাত্রা। তুই কোথায় যাবি চা? তুই যেখানে যাবি চা তোরই পিছনে আমি সর্বদাই থাকবো চা। তুই চলিস এখন ডালে ডালে চা। আমি চলবো এই পাতায় তাই তোর পিছনে আমি ছায়া মায়ার মতো লেগে থাকবো চা। কালো ছায়া যা তুই এখন বাণিজ্য যাত্রা যা। তোর সাথে বোঝা কথা পারে হবে। তোকে সাথে আমি এখন চললাম স্বর্গপুর মাঝে। সমস্ত দেবগণ মনীষীগণ গন্ধর্বগণ আসিয়াছেন আমার এই সভাতে। অনিরুদ্ধ করিবেন স্থগিত, আপনারা করিবেন শ্রবণ। তেষ্টাও ক্ষণকাল। নারায়ণ প্রভু নারায়ণ। সুস্বাগতম নারায়ণ। সুস্বাগতম। নারদ বলুন। উত্তরের আসন রইয়াছে খালি। সুস্বাগতম। বেশ সুস্বাগতম। দেবী দক্ষিণের আসন রইয়াছে খালি। সুস্বাগতম। ওদিকে বিলম্ব হইয়া যায়। উষামনের দেখা এখন গমন করিতেছে না কেন? তোদের বিলম্ব হয় কিসেরই কারণ? উষা অনিরুদ্ধ উষামনিরুদ্ধ প্রণাম হই দেবরাজ। কল্যাণ হোক ভাইর। দেবরাজ চতুর্দিকে চাইয়া দেখো, সমস্ত দেবগণ মনীষীগণ গন্ধর্বগণ আসিয়াছে তোমাদের নৃত্যগীতের অপেক্ষায় বসিয়া আছে। এখনই উভয়ে সুন্দর করে নৃত্যগীত করা আরম্ভ। তাই হবে দেবরাজ, তাই যদি হয় দেবরাজ, তাই যদি হয় দেবগণে প্রাণী ভরি করে আশীর্বাদী নৃত্যগীত করে দেবদের মনে যেন আনন্দ ভরিয়ে দিতে পারি। উভয়ের মঙ্গল হোক। প্রভু বলে প্রভু নিত্য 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 গীত করি দেব সুরঙ্গের মাঝে। হ্যাঁ প্রভু। ঠিক তেমন ভাবে নিত্য গীত করবে দেব সুরঙ্গের মাঝে। তাই হবে। কিন্তু দেব সুরঙ্গের মাঝে সর্বপ্রথম কেবা গাইবে গে আর কেবা করিবে নৃত্য একটিবারে তুমি বলে দাও। আরে কি বলছো তুমি? তুমি করি গীত, আমি করি নৃত্য, তুমি করিবে গীত, আমি করিব নৃত্য, যাদের দেবতারা সবাই করিবে শ্রবণ। বেশ, তাই যদি হয় প্রতিনিয়ত যেমন ভাবে নৃত্য গীত করে দেব সুরঙ্গের মাঝে, ঠিক তার ভাবে নৃত্য গীত করবেই দেব সুরঙ্গের মাঝে। আমি গাইব গে আর আমার গীতের তালে তালে তুমি তুমি করিবে নৃত্য। তাই হবে প্রভু। তুমি তৈরি হয়ে গেছো। তাই হবে প্রভু, তাই হবে। কে যেন আবি ছড়িয়ে দিল। কি বলছো তুমি? ভোরের রাগে ভোরের রাগে
কে যেন আবি ছড়িয়ে দিল ভোরের রাগে ভোরের রাগে লতার পাতায় যেমন শিহরণ লাগে তন্দ্রা জড়ানো চোখে পৃথিবী জাগে লতার পাতায় যেমন শিহরণ লাগে তন্দ্রা জড়ানো চোখে পৃথিবী জাগে দক্ষিণা পবন ঢালে সুরভি বাতাসে দক্ষিণা পবন ঢালে সুরভি বাতাসে কে যেন আবি ছড়িয়ে দিল ভোরের রাগে নেতাকে এখানে করে তাল ভাঙ্গ দাঁড়িব কঠোরে অভিশাপে নিত্য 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 গীত করি দেব শৃঙ্গার মাঝে দেবরা এমন ভাবে কোনো দিন নিত্য গীতে তাহলে ভঙ্গ হয় না দেবরা আজ জানি না কেন যেমন ভাবে নিত্য গীতে তাহলে ভঙ্গ হয়ে গেল দেবরা আমি যে কিছুই বুঝতে পারছি না দেবরা আর একটিবার আমাদের সুযোগ দাও দেবরা আর একটিবার আমাদের সুযোগ দাও দেব বারখের তরে উভয়কে করিলাম ক্ষমা দেবরাজি সমস্ত দেবগণ মুগনে গর গন্ধর্ব গণের মুখের দিকে চাইয়া সুন্দর করে এখনই উভয় করণ তগে তবে এই শেষবার তোমাদের আমি সুযোগ দিলাম তুমি কি বলছো আমাকে তুমি কি সুযোগ দেবে না তাই হবে দেবরাজ তাই হবে দেবগণ রানী ভরি করে আশীর্বাদী নৃত্য গীত করি দেবীদের মনে হচ্ছে আনন্দ ভরে দিতে পারি প্রভু সত্য করে বলতে পারো নিত্য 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 গীত করে দেব শৃঙ্গার মাঝে এমন ভাবে কোনোদিন নিত্য গীতে তাহলে ভঙ্গ হয় না আজ আমার নিত্য গীতে তাহলে ভঙ্গ হয়েছে বলো একটিবার তুমি চেয়ে দেখো ছেড়ে গেছে মহর্ষির বেনার তার নিভে গেছে বৈকুণ্ঠের আলো নীরব নিথর হয়েছে দেব সভা আধারে হয়েছে পরিণত সত্য করে বলতে পারো আজ দেব শৃঙ্গার মাঝিকে বা গাইবে কে বা করিবে নিত্য আমি যে কিছুই বুঝতে পারছি না আমায় তুমি বলে দাও আরে কি বলছো তুমি নতুন করে পেয়েছি সুযোগ চাই না হাতছাড়া করতে তুমি করিবে গেতে আমি করি মৃত্যু জাতিকে দেবতা সবাই করিবে শ্রবণী এমন কথা কেন বলছো তুমি করিবে আবার কি না আমি কেমন ভাবে দেব শৃঙ্গার মাঝে গিয়ে গাইব আমার যে ভীষণ ভয় করছো একবার যখন আমার নিত্য গীতে তাল ভঙ্গ হয়েছে কি হয়েছে আজ দেব শৃঙ্গার মাঝে আমি আর গীত গাইব না কি বলছো তুমি আজ দেব শৃঙ্গার মাঝে দেব শৃঙ্গার মাঝে তুমি গাইবে গীত প্রতিনিয়ত যেমন ভাবে নিত্য গীত করি দেব শৃঙ্গার মাঝে ঠিক তত্ত্ব ভাবে নিত্য গীত করিব দেব শৃঙ্গার মাঝে দেবতার নৃত্য গীতে সন্তুষ্ট হয়ে অভিশাপের বদলে দেবতাদের কাছে চেয়ে নেব বাবা আশীর্বাদ উষা আমি পারবো না কি বলছো তুমি তুমি গীত গাও পারবো না কিছুতেই পারবো না তুমি কেন বুঝতে চাইছো না তুমি কেন বুঝতে চাইছো তুমি করে গীত আমি করি তো যেকে তোমার গীত তাহলে ভঙ্গ সেখানে কেমন করে গীত গাইবো আমি গীত গাইতে পারবো না আমার গীত গাইতে ভয় করছে বড় কষ্ট হচ্ছে প্রভু আমার মনে শুধু বলছে আমি যে তোমাকে কথা হারিয়ে ফেলো আমি পারবো না আমি কিছুতেই পারবো না
কেন তুমি মন করে না বলছো সা? আমি পারবো না। আমি তোমায় বলছো সা, তুমি যদি না দেব সিঙ্গার মাঝে গীত গাও তাহলে কে বা গাইবে গীত, কে বা করবে নৃত্য সা? আমি তোমায় বলছো সা, আজ দেব সিঙ্গার মাঝে তুমি তুমি গাইবে গীত সা। অধিক বিলম্ব হইয়া যায় দেবরাজ, এখন যদি নাহি করণ থাকে জানিব কঠোর অবিশ্বাস। তাই হবে দেবরাজ, তাই হবে দেবগণি। আমার এই প্রভুর মানটাকে আমি করিব কি তুমি করিবি তো প্রভু? তুমি করিবি তো? আচ্ছা আমি করিব কি দি, তুমি করিবে নিত্য। শুরু করো সা। ওরে চন্দা বড়ি রাঙলে গিয়া, ও সাগো, ওরে চন্দা বড়ি রাঙলে গিয়া, ও সা, হরি এসেছে ফাগুন। ও সা, পায়েল বাজে, পায়েল বাজে, বাজির হনো ঝনো ঝনু। ও সা, পায়েল বাজে, পায়েল বাজে, বাজির হনো ঝনো ঝনু। ও সা, আমি করিব কি তুমি করিবে নৃত্য। চন্দা বহরি রাঙলে গিয়া, চন্দা বহরি রাঙলে গিয়া, এসেছে ফাগুন। পায়েল বাজে, পায়েল বাজে, বাজির হনো ঝনো ঝনু। পায়েল বাজে, পায়েল বাজে, বাজির হনো ঝনো ঝনু। আমি কুহু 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 সরে ডাকি কইলি, কুহু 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 সরে ডাকি কইলি। তোমার ছোঁয়ায় আমার মনে, তোমার ছোঁয়ায় আমার মনে এলো শিহারণ। পায়েল বাজে, পায়েল বাজে, বাজির হন্য ঝনো ঝনো। পায়েল বাজে, পায়েল বাজে, বাজির হন্য ঝনো। আর কুহু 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 সরে ডাকি কইলি। কুহু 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 সরে ডাকি কইলি। তোমার ছোঁয়ায় আমার মনে, তোমার ছোঁয়ায় আমার মনে এলো শিহারণ। পায়েল বাজে, পায়েল বাজে, বাজির হনো ঝনো ঝনো। পায়েল বাজে, পায়েল বাজে, বাজির হনো ঝনো। আরে চন্দা বহরি রাঙলে গিয়া রে, চন্দা বহরি রাঙলে গিয়া, এসেছে ফাগুন। পায়েল বাজে, বাজির হনো ঝনো ঝনো। পায়েল বাজে, পায়েল বাজে, বাজির হনো ঝনো। আমরা এখানে থাকবো না মামিমা, চলো আমরা আসন ত্যাগ করে চলে যাবো। আমরা এখানে থাকবো না। চেষ্টাও, চেষ্টাও, চেষ্টাও দেবী। ও সারি ঝুড়ু সাবরি দাও। নেত্রকে থাকার ঘরে নেই। তোমরা উভয়ে তাল ভঙ্গ, তোমার তাল ভঙ্গ দেখিয়া সমস্ত দেবতার ঋষিগণ গন্ধর্বগণ কেমন নিম্ন মস্তকামী হইয়া আছে। তাই আমি সব বলিলাম, স্বর্গপুর ছাড়িয়া যাও তোমরা সেই মর্তপুর ধাম। দেবরা, এই তোমার কেমন নিষ্ঠুর অভিশাপ তুমি বলতে পারো দেবরা? কেমন করে, কেমন করে স্বর্গপুর ছেড়ে দেবরাজ, কেমন করে থাকিব এই মর্ত ধামে দেবরাজ? পারিব না দেবরাজ, তোমার অভিশাপ তুমি দিয়ে তো দেব।
গিয়াছ, তাই স্বর্গ সুখ ছাড়িয়া তোমাদের যাইতে হইবে সেই মর্তপুর ধাম। পদ্মাবতী, কে মনে করে আসিয়াছ হেতা? প্রণাম চরণ দেবরাজ। কল্যাণ হোক পদ্মাবতী। দেবরাজ, আমি এই মাত্র এলাম স্বর্গ সভায় নৃত্যকে দেখার জন্য, কিন্তু এসে আমি এখানে একই দেখছি দেবরাজ। তুমি বলতে পারো দেবরাজ, কেন অমন করে উষা অনুরুদ্ধ কন্দন করছো? উষা অনুরুদ্ধ নৃত্যকে তাল ভঙ্গ করিয়াছে, তাই অভিশাপ প্রাপ্ত হইয়াছে। 40 বছরের জন্য স্বর্গপুর ছাড়িয়া যাইতে হইবে উভয়কে সেই মর্তপুর ধামে। দেবরাজ, এ তুমি কি করলে এখন দেবরাজ? ওরা যে সামান্য মানব, না জেনে শুনি তুমি তাকে এত বড় অভিশাপ তুমি করতে আজ পারলে দেবরাজ? বেশ, যখন তুমি আজ অভিশাপ করেছো দেবরাজ, আর অভিশাপ ফিরে আর নয় দেবরাজ, তাই বলছি দেবরাজ, দাও তুমি ওদের এখন আজ আমার হাতে তুলে দেবো। আমি ওদের নিয়ে যাবো স্বর্গ থেকে ওই মর্তমান। হ্যাঁ দেবরাজ, উভয়কে লইয়া গিয়ে ওদেরকে মনুষ্য জন্ম করিতে পারিবে তুমি ধারণ। তুমি যে হইলে দেবের তনয়া, পারিবে কি মনুষ্য জন্ম করাইতে ধারণ? দেবরাজ, জনম মা তোকে আমাকে এখন করাতেই হবে দেবরাজ। হ্যাঁ দেবরাজ। পদ্মাবতী, হ্যাঁ দেবরাজ। বড় যে নিশ্চিন্ত করিলে আমায়, উভয়ের নাই আর স্বর্গ সকল রাধে লেখা। স্বর্গপুর ছাড়িয়া যাইতে হইতেছে তাই মর্তপুর ধামে। কিছুক্ষণ করো অপেক্ষা, তবে হস্তে করিবে আমি উভয়কে। তুমি কি করে দেবরাজ? এ তুমি কি করে তুমি করতে পারো না? আজ তুমি দেবতা হয়ে তোমার দাসে দাসে সামান্য ভুলের কারণে এত অভিশাপ দিয়ে পারিতে মাত্রা পড়ে মাঝে তোমার কেমন বিচার? তোমাকে ছেড়ে গিয়ে স্বর্গ পড়ি পেলে কেমন করে মাত্রা পড়ে মাঝে এমনই করে চরণ ছাড়া করো না, মানে চরণ ছাড়া করো না। তোমার চরণ ছেড়ে কোথাও যাবো না দেবরাজ, আমরা কোথাও যাবো না দেবরাজ। যতদিন ছিল তোমাদের ললাটে স্বর্গ সুখ লেখা, কতদিন রইয়াছিল স্বর্গপুর মাঝে। জানি না নিয়তি তোমাদের নিয়ে কি খেলা খেলিতে চাই। পশ্চাতে দাঁড়িয়ে পদ্মাবতী, যাও পদ্মাবতীর সঙ্গে। প্রভু, আমরা কোথাও যাবো না প্রভু। অমন করে কেন তুমি চোখের জল ফেলছ? এই যে সব ভাগ্যের পরিহাস, তাই যদি হয় শেষবারের মতো দেব শৃঙ্গায় প্রণাম জানিয়ে আজ মায়ের সঙ্গে যাবো এই মর্ত ধামে উষা, যাবো এই মর্ত ধামে উষা, যাবো এই মর্ত ধামে উষা। আজ প্রণামিল দেবী শতদ, যাব মর্ত ধামে আজি প্রণাম লহে দেবী শতদ, যাব মর্ত ধামে আজি প্রণাম লহে দেবরা। স্বর্গ ছেড়ে যাব মর্তে, স্বর্গ ছেড়ে যাব মর্তে, বিদায় দাও আমার আজি প্রণাম লহে দেবী শতদ,
যাব মত ধাম আজি প্রণাম লয় দেবে শতদান যাব মত ধাম আজি প্রণাম লয় দেবরাজ অভিশাপ যখন করেছো দেবরাজ অভিশাপ যখন ফিরে নিতে পারবে না দেবরাজ আজ প্রত্যেকটি দেবতার সামনে দাঁড়িয়ে কথা দাও এই অভিশাপ তো কোনোদিন কোনোদিন কি আমরা মুক্ত পাবো না দেবরাজ ও তোমাদের অভিশাপ পূর্ণ হইবে সরজ বৎসরের অন্তরে সরজ বৎসর পূর্ণ যাচ্ছে দেবরাজ স্বর্গপুর হইতে পুষ্পরথ দেব পাঠিয়ে দেবরাজ কি বলছো তুমি ওই বট্টপুর ধামে যাবত নয় আসবে উভয় ফিরিয়া তাবত রহিবে নিত্যগীত বন্ধ আমার এই সুরঙ্গন কি বলছো তুমি দেবরাজ যাব না দেবরাজ উষা বাড়ির দেবরাজ তোমাদের না তোমাদের উভয়কে যে আমি প্রাণের থেকে বেশি ভালোবাসতাম দেবরাজ দেবরাজ ওই নিয়তি কেন বাধ্যে দেবরাজ স্থানীয় তোমাদের নিয়ে কি খেলা খেলিতে চাইছে ওই মধ্যপুর ধরে আমরা যে সবাই নিয়তির পাত্রে ফিরতে হয় উচ্চাবনী দেবরাজ দেবরাজ দাঁড়িয়ে প্রত্যাবতে আমি যে কথা দিয়েছি উভয়কে করিব অর্পণ আমরা যাবো না তোমরা যাবো না আমরা যাবো না উপায় নেই উষা দেবরাজ উপায় নেই অনিরুদ্ধ আসছি দেবরাজ এসো উষা আসছি আমরা দেবরাজ এসো অনিরুদ্ধ দেবরাজ লাহ পদ্মাবতী আমি প্রাণের শিখা বেশি ভালোবাসতাম পদ্মাবতী মট্টপুরে লইয়া গিয়া ওরা যেন উভয়ে ক্ষণেকের জন্য এক বিন্দু কষ্ট না পায় কষ্ট যেন নাই পায় চলে যাও না তোমার তুমি চলে যাও না দাঁড়িয়ে যাও এমন করে আমাদের ফেলে চলে যাও না তুমি দাঁড়িয়ে যাও দেবরাজ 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 উষা অনুরুদ্ধ আমরা কোন স্থানে এসে পৌঁছালাম জননী আচ্ছা বাবা বলো মা আচ্ছা বলো তো এটা কোন জায়গা তোমার চিনতে পারছো মা গো অমন করে কেন প্রশ্ন করছো জননী কোন দিনের জন্য এই স্থানে আমরা আসিনি তাহলে কেমন করে স্থান আমরা চিনবো মা গো আমরা যে চিনতে পারছি না মা গো উষা অনুরুদ্ধ এটাই হলো বাবা সরস নদীর তীর। এটাই তো সরজ নদীর তীর মা গো হ্যাঁ বাবা। তাই যদি হয় জননী সত্য করে সত্য কথা কি বলতে পারে মা গো এত স্থানে থাকতে মা গো কোন প্রয়োজন নিশ্চয় তুমি সরজ নদীর তীরে মা গো উষা অনুরুদ্ধ তোমার দুই স্বামী স্ত্রী মিলে ওই স্বর্গপুর মাঝে আজকে কতটা সত্যি তো আজ বাঁচিয়ে রাখতে পেরেছো তোমার মা এখন দেখতে চায়। সতীর্থ কি বলছো তুমি তোমাদের এখন দিতে হবে একটি পুনরায় পরীক্ষা হ্যাঁ উষা কি পরীক্ষা পরীক্ষা দেবে তোমাদের কি তুমি মা পরীক্ষা দিতে হবে জানো হ্যাঁ বলো ওই সামনে তাকে দেখতে পাচ্ছ কেমন ভাবে দাও দাও করে অগ্নিকুণ্ড জ্বলছে যাও উষা অনুরুদ্ধ তোমরা এই মুহূর্তে দুই স্বামী স্ত্রী মিলে অগ্নিকুণ্ডের মাঝে হ্যাঁ মাগো
তোমার কেমন নিষ্ঠুর আদেশ তুমি বলতে পারো জননী? কেমন করে দুটো ফুলের মতো জীবনাক্তির মধ্যে ঝাঁপে দেবো মাগো? এছাড়া অন্য দেশ করো জননী, না তো শিরে করিব পালন মাগো। কিছুতেই অগ্নিকুণ্ডের মধ্যে ঝাঁপে দিতে পারিব না মা। আমরা পালন করতে পারবো না। উষা, অনিরুদ্ধ, তোমরা কেন মায়ের কথা বুঝতে পারছো না বাবা? এখন যদি তোমরা অগ্নির মধ্যে না ঝাঁপ দাও মা, তোমাদের আমি কেমন করে সেই মর্ত মা যারে বাবা। মা গো, তোমাদের ভালো এখন বলছি, চোখের অস্তি বাড়ি হাসতে হাসতে মুছে বেড়ে দুই স্বামী তুলে ঝাঁপ দাও অগ্নিকুণ্ডের মাঝে। কিছু দেয় না। এ তুমি কি কথা বলেছো মা? এ তুমি কি কথা বলেছো? স্বামী স্ত্রীর সতীত্ব দেখার জন্য তোমার সম্মুখে দিতে হবে পরীক্ষা। সেই পরীক্ষার নাম কি? অগ্নি পরীক্ষা। এ তোমার কেমন পরীক্ষা মা? আর সন্তান হয়ে বলছো তুমি কেমন করে? সন্তানদের কেমন করে বলছো অগ্নি পরীক্ষা দিতে? এই তুমি সন্তানকে দাউ দাউ করে চলবে, তুমি কি মা হয়ে সহ্য করতে পারবে? এই তুমি সন্তানের হাহাকার ভরে। হ্যাঁ, কি বললে? আমি মা। আমি মা, আমি মা। হ্যাঁ, এই পাশানি মা এখন সব দেখতে পারে উষা। তুই তাহলে মানুষ, মারিবাকে রাক্ষসী। তুমি একটা পিচাসী, তুমি একটা ডাইনি। তাই ডাইনি মনে প্রাণে কোনো দয়া কোনো মা থাকতে পারে না মা। আতি শুদ্ধ প্রতিশোধের আগুন থাকো তোমার আগুন নেই। যতটুকু প্রাণটুকু দেহের মধ্যে থাকবেই তোমার আদেশ পালন করতে পারিব না, কিছুতেই পারিব না। মা, বারবার আমি এক কথা শুনতে বড় ভালোবাসি। কি বলতে চাও তুমি? তোমরা মায়ের স্বরূপ দেখেছো উষা, স্বরূপ। কিন্তু এখন এই মায়ের বিশ্বরূপ তোমরা এখন দেখো নি। মা, বিশ্বরূপ দেখার এখন ভালোই ভালো বলছি, যাও তো যাও অগ্নিকুণ্ডের মাঝে। কিছুতেই না, আমরা কিছুতে তোমরা আদেশ পালন করতে পারবো না প্রভু। এমন করে কেন তুমি চোখের জল ফেলছো? তাই যদি হয় উষা, এই মতো স্থান পরিত্যাগ করে আমি তোমাকে নিয়ে অনেক অনিশ্চিত নিয়ে পালিয়ে যাবো। অনিরুদ্ধ, মাগো, যদি কথার অবাধ্য হয়েছে আজ না, কি করবে তুমি মা? আমি পারলে না তোমাদের এক ছবলে ছবি করে দিতে পারি। তোমাদের ভালো ভালো বলছি, অগ্নিকুণ্ডে মা চলে যাও। কেন তুমি মাগো? তাই যদি হয় জননী, তুমি শুধু আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করে যাও বা। তোমার কথা মতো সর্বপ্রথম আমি জানো, আমি যেন অগ্নিকুণ্ডের মধ্যে ঝাঁপে দিতে পারি। মাত্র কিছু না তোমার টাইম দিয়ে গেলাম, এর মধ্যে তোমার চলে যাও অগ্নিকুণ্ডের মাঝে। এই যে সব ভাগ্যের পরিহাস, তাই যদি হয় ওষা, মায়ের কথা মতো এই মুহূর্তে আমি অগ্নিকুণ্ডের মধ্যে ঝাঁপে দিতে চাই ওষা। আমি অগ্নিকুণ্ডের মধ্যে ঝাঁপে দিতে চাই ওষা। প্রভু, এ তুমি কি কথা বললে? তুমি কি বাক্য উচ্চারণ করলে? তুমি ডাইনির কথা শুনে চলছো অগ্নিকুণ্ডের মধ্যে। এই তোমাকে ভালোবাসো, এই তোর ভালোবাসা নমুনা। তুমি আমাকে ভালোবাসতে পারো না। অমন করে কেন বলছো? একটি অভিশাপের বোঝা মাথায় লয়ে এসছে এই মর্তধমে। মায়ের কথা মতো যদি না দিও অগ্নির মধ্যে যাও, মসজিদে অভিশাপ। জানি না অভিশাপের বোঝা মাথায় লয়ে আবার আমরা কোন স্থানে গিয়ে পৌঁছা বসা। আমি অবিচিন্ত ভাই বড় ভালোবাসো। আমি তোমার থেকে তোমাকে বেশি ভালোবাসি। আমি কিছুতে আমার চোখের সামনে তোমার মৃত্যু দেখতে পাবো না। আজ মায়ের কথা মতো সর্বপ্রথম আমি যে অগ্নিকুণ্ডের মধ্যে ঝাঁপে দিতে চাই। তাই যদি হয় প্রভু, তাই যদি হয়। তোমার সুখে আমি সুখে, তোমার দুঃখে আমি দুঃখী। ওই মা যখন আদেশ করি, মা আদেশ পালন করতে হবে, না হলে মা দেবে কঠিন অভিশাপ। এক অভিশাপ নিশ্চিত মায়ের দলে পরে পুনরে মা অভিশাপ করলে ওই নরকে কি ধরে জন্ম গ্রহণ করতে হবে। চাই না প্রভু, চাই না। তাই যদি এই মায়ের কথা তুমি নাই প্রভু, তুমি নাই, তোমার উষা যাবে
ওই অগ্নিকুণ্ডের মধ্যে আমি তোমায় মানে করছি উষা, আমি কিছুতেই তোমায় ছেড়ে থাকতে পারবো না উষা। কেন তুমি বুঝতে পারছো না উষা? অগ্নিকুণ্ডের মধ্যে যে ঝাঁপ দিতে হয়, সর্বপ্রথম আমি দিতে চাই উষা। এই পৃথিবীতে কোন স্ত্রী পাল্টার স্বামীর মরণ দেখতে, আমি তোমার স্ত্রী হয়ে কেমন করতে তোমারই মরণ। আমি স্ত্রী নামে কলঙ্কিত, আমি স্ত্রী নামে লজ্জিত। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও, প্রাণী ভরি করে আশীর্বাদ, জন্ম জন্মান্তর তোমার স্ত্রী হয়ে জন্মগ্রহণ করতে পারে ধরিত্রীর বুকে। বিদায় প্রভু বিদায়, বিদায় প্রভু বিদায়, বিদায় প্রভু বিদায়। আমি তোমায় মানে করছি, তুমি চেও না উষা। প্রভু ওরে বিদায় দাও আকাশ জানা, আরে জীবনিয়া দেখা হবে না। ওই আমার মনে রেখে দেহনি চলেছি আমি। কেমন করে বলছো উষা? জীবনে রেখে দেহনি চলেছি আমি। আর জানা নতুন কোন ঠিকানা, বিদায় প্রভু বিদায়, বিদায় প্রভু বিদায়, বিদায় প্রভু। জীবনিয়ারি দেখা হবে না, জীবনিয়ারি দেখা হবে না। বিদায় দাও গো সজনা, জীবনিয়ারি দেখা হবে না। কত স্বপ্ন ওকে নিয়ে, কত ভালোবাসা ফেলে আসা, কত স্মৃতি হয়ে গেল আশা। কত স্বপ্ন বুকে নিয়ে, কত ভালোবাসা ফেলে আসা, কত স্মৃতি রয়ে গেল আমারই আশা মনে রয়ে গেল, আমারই আশা মনে রয়ে গেল। তোমার আমার মিলন হলো না, জীবনে আর দেখা হবে না, জীবনে আর দেখা হবে না। আমি তো এবার করছি, তুমি ভাই ছেড়ে যেও না উষা। এ জীবনের চাওয়া পাওয়া তুমি শুধু, তুমি যে শেষিনী শাসিটুকু তোমাকে খোঁজে। এ জীবনের চাওয়া পাওয়া তুমি শুধু, তুমি যে শেষিনী শাসিটুকু তোমাকে খোঁজে। জানি না কি অপরাধ করেছি আমি, জানি না কি অপরাধ করেছি আমি, তোমার আমার মিলন হলো না। ওগো ভগবান,
যদি চন্দ্র সূর্য থেকে থাকে, আমার ভালোবাসা সত্য হয়ে থাকবে, সত্য হয়ে থাকবে, সত্য হয়ে থাকবে প্রভু। এই জীবনে আর দেখা হবে না, এই জীবনে আর দেখা হবে না। তাই দাও গো সজনা, জীবনে আর দেখা হবে না, জীবনে আর দেখা হবে না, জীবনে আর দেখা হবে না। হে আকাশ পাতা শুদ্ধ করুন তারা, হে পবন দেবে, হে অগ্নিদেবী, যদি আমি সত্যি হয়ে থাকি, যদি স্বামী ভক্ত হয়ে থাকি, প্রাণে ভরে করবে আশীর্বাদ, জন্ম জন্মান্তর আমার স্বামীকে আমি পাই, স্ত্রী বা জন্ম গ্রহণ করতে পারি, এই আশীর্বাদ করে বুই আশীর্বাদ করবে। বিদায় জন্মভূমি, বিদায় মাতৃভূমি, বিদায় প্রভু, বিদায়, বিদায় প্রভু, বিদায়, বিদায় প্রভু, বিদায় প্রভু, প্রভু, প্রভু। প্রভু অনিরুদ্র, আর তুমি বসে তাকিয়ে দেখো, আর তুমি বসে থেকো না, সম্মুখে তাকিয়ে দেখো তোমার উৎসাহ অগ্নিকুণ্ডের মাঝে কেমন পুরে ছাই হয়ে গিয়েছে। কেন আমার সেই রোটাকে আমি ফিরে পাচ্ছি না মাগো? একটিবার তুমি মেয়ে বলে দাও জননী, কোন ঠিকানায় গেলে আমার সেই রোটাকে আমি ফিরে পাবো মাগো? আমাকে তুমি বলে দাও মা, মা হই কেন, কেন তুমি আমাকে সাথী হারা করে দিলে মাগো? সাথী হারায় আমি হারিয়ে আপন মাছের মতো তুমি ভেঙে দিলে মন। সাথী হারায় আমি হারিয়ে আপন কাচের মতো তুমি ভেঙে দিলে মন। জীবন খাতায় ছেঁড়া পাতা গো, যদি আর জনম আমি পাই গো, ঝরা পাতা হয়ে আমি রইব। যদি আর জনম আমি পাই গো, ঝরা পাতা হয়ে আমি রইব। মন বোঝে না কোনোই পারো, তোমাকে পেতে চাই জনমে। মন বোঝে না কোনোই বারো, তোমাকে পেতে চাই জনমে। তুষের আগুনে মতো জ্বলিছে গো, তুষের আগুনে মতো জ্বলিছে গো, সহিতে আর আমি পারি না। যদি আর জনম আমি পাই গো, ঝোটা পাতা হয়ে আমি রইব। যদি আর জনম আমি পাই গো, ঝোটা পাতা হয়ে আমি রইব। যদি আর জনম আমি পাই গো, ঝোটা পাতা হয়ে আমি রইব।
ঝরা পাতা হয়ে আমি রইব, ঝরা পাতা হয়ে